नमस्कार बंधुरा आज के आबार चले एलाम नतून एक भिडियो निये आशा करছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকেও চলে এলাম একটা ইটিং শো নিয়ে। তো ইটিং শো মানে তো আমি সবসময় বলি যে আমি ডেকুর ভিডিও বা হিচকি এগুলোই করতে চাই সবসময়, তো সেগুলো ট্রাই করি কিন্তু সবসময় সেটা হয় না। তো আজকেও চলে এলাম একটা ইটিং শো করতে, তো ওইগুলোই চাইবো করতে। তো জানি না কি হবে, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে আর তারপর কমেন্ট করবে। তো দেখো তোমরা কি হয়, আমি নিজেও জানি না কি হবে। তো ভিডিওটা এখন করব, তো তোমরা দেখো পুরো ভিডিওটা কি হয়, তারপর বলো কমেন্ট করে। আর খাবারের সময় কী কী নিয়েছি একবার দেখিয়ে দিই, এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি লুচি, আর এখানে নিয়েছি ছোলার ডাল, আর মেন দেখো দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আছে আম। এই হচ্ছে আজকের খাবার। তো চলো শুরু করছি খাওয়া। তো চাইছি যে হিচকি ভিডিও করতে, মানে হিচকি যাতে আমার হয়, তবে আমি জানি না হবে কি না, কেন কি তোমরা দেখেছো আমি বলি কিন্তু সেটা খুব কমই হয়। আগের দিন কিন্তু হয়েছিল, তো জানি না হবে কি না। তো তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা কি হয়, তারপর কমেন্ট করে বলো। তো চলো খাওয়া শুরু করছি। আর তোমরা কিন্তু প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে প্লিজ। তো চলো খাওয়া শুরু করছি। একটা পুরো লঙ্কাই খেয়ে ফেললাম, দেখো তাও হিচকি হচ্ছে, একটু ঝাল লাগছে।
লুচিটাই খেয়ে নিলাম, কিন্তু একটাও হিচকি হয়নি। আর যেহেতু মানে হিচকি হওয়ার জন্য ভেবে আমি জলটাও খেলাম না, তো এখনও হিচকি হয়নি, তো আমি জলও কিন্তু খাইনি এখনও। তো আমি একটুখানি শুকনো ভাত খাবো, যদি সেটাতে হয় আমি শেষ পর্যন্ত ট্রাই করবো, যদি না হয় আবার কিছু করার নেই। তো চলো একটু আমি ভাতটা নিয়ে আসি। ফিরে এলাম, অল্প একটু ভাত, ওটা আমি শুকনোই খাবো। ডালটা নিয়ে নিচ্ছি। দেখো পুরো খাবারটাই খেয়ে নিয়েছি, আমটা আর খাচ্ছি না, এত ঝাল খেলাম তাও মিষ্টি হলো না। তো এবার আমি জল খেয়ে নিচ্ছি, আর কি করবো, এত চেষ্টা করলাম বলো, তাও কিছুই হলো না। তো দেখো খাওয়া দাওয়ার পরে চলে এলাম ঘরে, খেতে খেতে কথা বলতে বলতে কারেন্ট চলে গেছিলো, তো সেই জন্য আমাকে ভিডিওটা ওখানে অফ করতে হয়েছে, ওই জন্য আর কথা বলতে পারিনি। তো এখন ঘরে চলে এসেছি। এখন ঘরে চলে এসেছি হাত ধুয়ে, আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো এন্ড করতে হবে। তো তোমাদের দেখলে পুরো ভিডিওটা, আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করলাম বলো লঙ্কা খেয়ে হিচকি করার জন্য, কিন্তু হলো না। কি করব বলো, এত চেষ্টা করলাম তাও হলো না, তো কি আর করবো। তো এটাই, পরের দিন আবারও চেষ্টা করব, জানি না আবার কবে হবে। সেদিনকে একটু হয়েছিল, অনেক চেষ্টার পর সেদিনকে হয়েছিল, তো আবার আজকেও চেষ্টা করলাম এত, কিন্তু হলো না। তো আবার চেষ্টা করব, যেদিন হবে সেদিন তো অবশ্যই সেই ভিডিওটা আপলোড করব। তো আজকে তোমরা এই ভিডিওটা কিন্তু সবাই পুরোটা দেখবে, এটাই, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না প্লিজ, সবাই পুরো ভিডিওটা দেখবে। তাহলে এই পর্যন্তই, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, বাই, আর গুড নাইট।